আসসালামু আলাইকুম গাইস, দিস ইজ অ্যানাদার মাই নিউ ভিডিও। গাইস, আমরা এই বাস্কেটটি নিয়ে বের হয়ে গিয়েছি। দেখো গাইস, এই জঙ্গলের ভিতরে দেখা যাক আজকে আমরা কী কী গান কালেক্ট করতে পারি। ওয়াও, হো হো গাইস, দেখো আমার যেতে না যেতেই এখানে রয়েছে কত সুন্দর। হো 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 গাইস, দেখো কত সুন্দর করে সাজানো রয়েছে কালারফুলি গান। হো হো গাইস, দেখো প্রথমে আমরা এই বিগ গানটি নেব। দেখো গাইস, দেখতে খুব চমৎকার এবং ওয়াসাম কালারফুলি এই বিগ গানটি। ওয়াও, হো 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 দেখো, এটাকে আমরা বাস্কেটের ভিতরে রেখে দেব। দেখো, এরপর রয়েছে আরও একটি খুব চমৎকার রাইফেল। দেখতে খুব চমৎকার এবং ওয়াসাম কালারফুলি একটি রাইফেল, এটাকে আমরা বাস্কেটের ভিতরে রেখে দেব। এবং এরপর রয়েছে এখানে আরও একটি সুন্দর শটগান। হো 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 ওয়াও, হো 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 ওয়াসাম শটগান। দেখো, এরপর রয়েছে আরও একটি বিগ রাইফেল। ওয়াও, হো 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 দেখো, ওয়াসাম। ওয়াও গাইস, দেখো এরপর রয়েছে হোয়াইট কালার একটি বিগ ওয়াসাম গান। দেখো, নার্ভ কোয়ালিটির একটি গান, খুব চমৎকার হোয়াইট কালার রয়েছে। দেখো ওয়াসাম, হো হো এটাকেও আমরা রেখে দেব। গাইস, এরপর দেখো আরও একটি চমৎকার গান আমরা পেয়েছি, দেখতে খুব চমৎকার এবং ওয়াসাম কালারফুলি। হো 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 ওয়াও, দেখো দেখতে খুব চমৎকার, হেভি পাওয়ারফুল একটি গান। ওয়াও, এবং এরপর আমরা দেখতে পাচ্ছি একটি শর্ট গান। দেখো, খুব চমৎকার স্মল গান। ওয়াও, দেখো গাইস, ওয়াও এটা যে পরিমাণ চোখা, দেখো হেভি পাওয়ারফুলি গান। ওয়াও গাইস, দেখো এরপর হচ্ছে আরও একটি চমৎকার কালারফুলি একটি গান। দেখো ডিফারেন্ট কালার রয়েছে। ওহো গাইস, দেখো আমরা বাস্কেটে ভরে গিয়েছে। ওহো, আসসালামু আলাইকুম।